আসসালামু আলাইকুম, ওয়েলকাম ব্যাক টু মাই চ্যানেল সোমাস কেভ। আমি আজকে আপনাদেরকে তৈরি করে দেখাবো একটি মজার ডেজার্ট, আর সেটি হচ্ছে সাবুদানার কাস্টার্ড। আর এটি তৈরি করতে যা যা লাগছে তা এখন আমি দেখিয়ে দিচ্ছি। এখানে আমি নিয়েছি হাফ লিটার দুধ, হাফ কাপ পরিমাণ সাবুদানা, পৌনে 1 কাপ পরিমাণ চিনি, 2 চা চামচ কাস্টার্ড পাউডার, 1 চিমটি জাফরান ও 1 চিমটি লবণ, 1 টেবিল চামচ বাদাম গুঁড়ো। এখানে আমি কাঠবাদাম, কাজু বাদাম ও পেস্তা বাদামটাকে একটু টেলে গুঁড়ো করে নিয়েছি। আপেল কুচি, কলা কুচি ও আঙ্গুর কুচি নিয়েছি। আপনারা চাইলে যে কোনো মিষ্টি ফল ব্যবহার করতে পারেন। নিয়েছি ঘি, কাজু বাদাম, কাঠবাদাম, পেস্তা বাদাম ও কিছু কিশমিশ নিয়েছি। প্রথমে আমি কাস্টার্ড পাউডারের মধ্যে 1/3 কাপ পরিমাণ ঠান্ডা দুধ দিয়ে দিচ্ছি। এখন আমি দুধের সাথে কাস্টার্ড পাউডারটাকে একটু গুলিয়ে নিব। ভালোভাবে নেড়েচেড়ে গুলিয়ে নিতে হবে যাতে কোনো প্রকার লাম্পস না থাকে। তো গুলিয়ে নেওয়া হয়ে গেছে। এবার আমি চুলার ফ্রাই প্যানে পানি দিয়ে দিচ্ছি। 2 কাপ পরিমাণ পানি দিয়ে দিচ্ছি, আর পানিটা ফুটে ওঠা পর্যন্ত অপেক্ষা করব। আর এই জন্য আমি এটাকে ঢেকে দিব। দেখি সাবুদানাটাকে আমি ভালোভাবে 3-4 বার ধুয়ে 30 মিনিট পানিতে ভিজিয়ে রেখেছিলাম। এর জন্য সাবুদানাগুলো কেমন নরম হয়ে গেছে আর ফুলে উঠেছে। এখন আমি এটাকে দিয়ে দিচ্ছি ফুটন্ত গরম পানির মধ্যে। এবার আমি এটাকে একটু নেড়েচেড়ে দিচ্ছি। সাবুদানাটা সেদ্ধ হওয়া পর্যন্ত আমি এভাবে রান্না করব। এটাকে এখন আমি ঢেকে দিব, আর চুলার আঁচটা একটু মিডিয়ামই রাখবো। প্রায় 15 মিনিট পরে সাবুদানাটা রান্না হয়ে গেছে, এটা সেদ্ধ হয়ে গেছে। দেখুন কালারটাও চেঞ্জ হয়ে এসেছে। এটাকে এখন আমি একটু নেড়েচেড়ে দিব। এ পর্যায়ে এর সাথে আমি দিয়ে দিচ্ছি দুধ। দুধটা দেওয়ার পর আমি আবার এটাকে একটু নেড়েচেড়ে সাবুদানার সাথে ভালোভাবে মিশিয়ে দিচ্ছি, নাহলে সাবুদানাগুলো দলা পেকে যেতে পারে। এই তো মেশানো হয়ে গেছে। এখন আমি দিয়ে দিচ্ছি জাফরান, আর দিয়ে দিচ্ছি একটু লবণ। লবণটা মিষ্টি খাবারের মধ্যে আমার ভালোই লাগে, মনে হয় যেন মিষ্টির গুণটা আরও বাড়িয়ে দেয়, তাই 1 চিমটি লবণ দিয়ে দিলে ভালো লাগে। এখন আমি দিয়ে দিচ্ছি চিনি। এখানে আমি পৌনে 1 কাপ পরিমাণ চিনি দিয়েছি। এতে আমার ডেজার্টটা অনেক ভালো মিষ্টি হয়েছে। আপনারা যদি একটু কম মিষ্টি খেতে চান তাহলে হাফ কাপ পরিমাণ চিনি দিয়ে দিলেই হবে। এবার আমি চিনিটাকে একটু নেড়েচেড়ে মিশিয়ে নিলাম। এখন আমি দিয়ে দিচ্ছি আগে থেকে গুলিয়ে রাখা কাস্টার্ডের পেস্টটাকে। তো আমি এখন এর সাথে দুধের সাথে মিশিয়ে নিচ্ছি। দেখুন দুধটাও ঘন হতে শুরু করেছে। এটাকে আমি এভাবে চুলায় রেখে দেব। আর এদিকে অন্য একটি ফ্রাই প্যানে আমি দিয়ে দিচ্ছি ঘি। 2 চা চামচ পরিমাণ ঘি দিয়ে দিব। এখন ঘিয়ের মধ্যে দিয়ে দিব বাদাম, কাঠবাদাম, কাজু বাদাম ও পেস্তা বাদাম, আর দিয়ে দেব কিশমিশ। এগুলোকে একসাথে আমি কিছু সময় ভেজে নেব। বাদামের মধ্যে আসলে ঘিয়ের ঘ্রাণটা ভালো লাগে, তো এই জন্য একটু ঘিয়ে ভেজে নিলে টেস্ট আসে। তিন 4 মিনিট আমি এখন এটাকে একটু নেড়েচেড়ে ভেজে নিচ্ছি।
এই তো ভাজা হয়ে গেছে। এখন আমি এর থেকে অর্ধেকটা পরিমাণ বাদাম কিশমিশ কাস্টার্ডের সাথে দিয়ে দেব, আর বাকি অর্ধেকটা আমি পরে দেব, এর জন্য রেখে দিচ্ছি। এখন আমি বাদাম আর কিশমিশগুলোকে কাস্টার্ডের সাথে একটু নেড়েচেড়ে ভালোভাবে মিশিয়ে দিচ্ছি। পুরো সময় একটু নাড়াচাড়া করতে হবে এটাকে, না হলে তলানিতে লেগে যাবে। এজন্য আমি একটু ঘন ঘন নেড়ে দিচ্ছি। এই তো কাস্টার্ডটা অনেকটা হয়ে এসেছে, দেখুন কেমন ঘন হয়ে গেছে। এটা ঠান্ডা হলে আরও বেশি ঘন হয়ে যাবে। আর সবশেষে আমি এখন দিয়ে দিব বাদাম গুঁড়ো। আপনারা চাইলে বাদাম গুঁড়োটা স্কিপ করতে পারেন, আমার ভালো লাগে তাই আমি এটা দিয়েছি। আর এমনিতেও তো আমি বাদাম কুচি দিয়েছি, আপনারা চাইলে এটা বাদও দিতে পারেন। বাদাম গুঁড়োটাকে আমি ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। আমার রান্নাটা প্রায় শেষ হয়ে গেছে। আমি এই অবস্থাতে এটাকে নামিয়ে নিব, না হলে আরও বেশি ঘন হয়ে যাবে। কাস্টার্ডটাকে নামিয়ে আমি ঠান্ডা করে নিচ্ছি। এখন আমি এর সাথে মিশিয়ে দিব ফল। দিয়ে দিচ্ছি আঙ্গুরের টুকরো, আপেলের টুকরো ও কলার টুকরোগুলো। আপনারা চাইলে অন্য যে কোনো ফল যেমন আম অথবা বাদাম এগুলো ব্যবহার করতে পারেন। এগুলোকে আমি এখন একসাথে ভালোভাবে মিশিয়ে নিব। আর এখন আমি ওপর থেকে ঘিয়ে ভাজা বাদাম কিশমিশগুলো দিয়ে এটাকে সাজিয়ে নিচ্ছি। এই রেজারটা 2 ঘন্টার মতো ফ্রিজে ঠান্ডা করে রেখে খেলে অনেক ভালো লাগে। আশা করি আপনাদেরও ভালো লাগবে। আপনাদের যদি আমার রেসিপিটি ভালো লেগে থাকে তাহলে প্লিজ আমাকে সাবস্ক্রাইব করুন এবং আমাকে কমেন্টস করে জানাবেন আমার রেসিপিটি কেমন হয়েছে। আজ তাহলে এই পর্যন্তই। আপনারা অনেক বেশি ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।